পাখিদের বাড়ি এই করেছে। এই আমরা এখান থেকে হেঁটে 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 আসলাম জুয়ের ওইদিকে। লায়ন রয়েছে, লায়ন টাইগার রয়েছে। আর এইটা হচ্ছে বার্ডসদের জন্য থাকার জায়গা। যেহেতু এটা হিলি এরিয়া, আপ ডাউন রয়েছে, তার মধ্যেই এই গাছগাছরা এটাকে এনক্লোজার করে দিয়ে একটা ন্যাচারাল সুন্দর এনক্লোজার করেছে, যেখানে প্রচুর পাখি থাকে। প্রচুর পাখি থাকে, আওয়াজ পাওয়া যাচ্ছে। What a beautiful idea. এবার আমরা নেমে গেলাম, নেমে গিয়ে আমরা আবার হাঁটা দিলাম। এটা হিলটাকে মডিফাই করেছে ইন দি ফর্ম অফ জু, যে কারণে ঠিক দার্জিলিংয়ে একই জিনিস দেখেছিলাম। মানে নেচারটাকেই এমনভাবে এনক্লোজ করেছে কি জুতে আছে অ্যানিমালসরা, বাট দে আর ক্লোজেস্ট টু দেয়ার ন্যাচারাল সারাউন্ডিংস। এই যে পাখি এনক্লোজারটা যেটা করেছে, তো পাখিরা আরামসে উড়ে বেড়াতে পারছে ইন এ লার্জ এরিয়া। মানে ইভেন দো দে আর ইন এ জু, বাট দে ক্যান মুভ, ইফ নট টোটালি লাইক ইন নেচার, বাট অলমোস্ট লাইক নেচার। এরকম এনক্লোজারটা। আর এই যেরকম দেখতে পাচ্ছেন আপ অ্যান্ড ডাউন, আপ অ্যান্ড ডাউন, এই আপ অ্যান্ড ডাউন হিলের মধ্যেই পুরো জিনিসটা রয়েছে। এবার এইখান থেকে একবার দেখাচ্ছি ওই পাখির এনক্লোজারটা। দেখুন কী সুন্দর, কী সুন্দর। মানে হিলের একটা পোর্শনকে ইউজ করেছে। এই যে এনক্লোজারটা দেখা যাচ্ছে গোটা পার্ট অফ দি স্লোপ অফ দি হিল। এখানে সব গাছগাছড়াগুলোর ভিতরে রয়েছে, চারদিকে অনেক উপরে জালগুলো দেওয়া রয়েছে যাতে তারা ফ্লাই করতে পারে, উঠতে পারে অ্যাজ ন্যাচারালি অ্যাজ পসিবল। এই যে একটা পাখি উড়ে চলে গেল, প্যারট। এরকম অনেক পাখি রয়েছে এখানটায়, অনেক গাছগাছড়া রয়েছে। খুব সুন্দর প্ল্যানিং, ভেরি গুড। নাও উই আর মুভিং টুয়ার্ডস লায়ন ডেন, টাইগার ডেন। চলো ভোলা, চলো এবার আমরা যাব হচ্ছে বাঘ সিংহর দিকে। বাঘ সিংহর দিকে আগে এখানে একটু দেখে নি, এখানে কি আছে, এখানে কি আছে একটু দেখে নি। টুনুয়া, দেখলাম ওই আবার ওরকমই। ওই আবার ওই ভ্যালিটাকে ইউজ করেছে, হ্যাঁ, একটা ন্যাচারাল ক্লোজার হিসেবে, যেখানে ক্রেন রয়েছে, সাম্বার রয়েছে, আর মাদুর রয়েছে। দাঁড়া, তোকে তুলছি, দাঁড়া।